নমস্কার বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সাধারণত আইফোনে দেখা গেছে নতুন ফোন পারচেস করার পরই ফোনের সাউন্ড ও ভলিউম আর ধীরে ধীরে ডিক্রিজ হয়ে যাচ্ছে। যখনই রিংগিং হচ্ছে তখনই ফোনের সাউন্ড ডিক্রিজ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটি আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে সলভ করতে হয়। সো যেই প্রবলেমটি, যেই বাগসটি আমার কাছে ধরা পড়েছে ফোনটি আমি এই ঘন্টাখানেক ইউজ করার মধ্যে, যেটা আমি ধরতে পেরেছি, সেটি হলো ফোনটিতে রিংগিং প্রবলেম হচ্ছে। যা রিং প্রবলেম বলতে কেমন, ধরুন আমার ফোনটিতে কেউ কল করছে, তো অটোমেটিক্যালি কলের ভলিউমটা কমে যাচ্ছে। তো আপনাদেরকে আমি কল করে দেখিয়ে দিচ্ছি। আমার আদার্স ফোন থেকে আমি এই নাম্বারটাতে আমি কল করছি, এবং কল করলে আপনি দেখতে পাবেন যে কি অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে। বুঝতে পারছেন আপনারা এই ফোনটিতে যে ইস্যুটা হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, যে সাউন্ডটা অটোমেটিকলি কমে গেল। আমি আরেকবার আপনাদের কল করে দেখিয়ে দিচ্ছি। সো যদি এই রিডিউস লাইক রিংটোনটি অটোমেটিক রিডিউস হয়ে যেতে থাকে, তাহলে ভয় পাওয়ার দরকার নেই। ফোনটিতে কোনো প্রবলেম বা ইমিডিয়েট কাস্টমার কেয়ার বা যেই স্টোর থেকে আপনি কিনেছেন বা অনলাইন যদি কিনে থাকেন তাদেরকে কল করার কোনো দরকার নেই বন্ধুরা। আমি নিশ্চয়ই আপনাদের হেল্প করব। তো বেসিক্যালি এটা কি প্রবলেম হচ্ছে, যেহেতু এটা ফেস রিকগনাইজেশন ইস্যু আছে, যেটা আমি বেসিক্যালি এক্স আমি ইউজ করিনি, তো মেবি এক্সেও এই প্রবলেমটা হতে পারে, বা এক্সএস বা যেইগুলোতে ফেস রিকগনাইজেশন রয়েছে ওটাতে এই ইস্যুটা আসতে পারে, কারণ এটা একটা বাগস। তো কি করতে হবে আপনাদেরকে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে দেখুন এখানে ফেস আইডি পাসকোড বলে একটি অপশান আছে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ফেস আইডি পাসকোড। তো আমি কি করব, ফেস আইডির পাসকোডে ট্যাপ করব। তো এখানে একটা যেটা সিকিউরিটি পাসকোড থাকে ওটা আপনাকে টাইপ করতে হবে। ওটা টাইপ করার পর আপনি এরকম একটি স্ক্রিন পাবেন, বা এরকম একটা স্ক্রিনে যাবেন যেখানে আপনাকে ফেস আইডি সেট করতে হবে না। এইখানে দেখুন একটা অপশান রয়েছে, অ্যাটেনশন অ্যাওয়ার ফিচার্স। এই অপশানটাকে আপনি বন্ধ করে দেবেন। এই অপশানটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। এই অপশানটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনার ওই যে ইস্যুটি হচ্ছিল সেই ইস্যুটি আর হবে না। তো আমরা আরেকবার ফোন করে দেখি যে ইস্যুটি কিওর হয়েছে কিনা। বুঝতেই পারছেন যে ওই ইস্যুটি আর এই মুহূর্তে নেই। ফোনটি কন্টিনিউয়াস রিংইং হচ্ছে। যে কলার টিউন, এই যেটা আপনার ওপেনিং টিউন থাকে, বা যেটা আপনার বেসিক্যালি রিংটোন থাকে, সেই রিংইং টোনটি রিডিউস হচ্ছে না, যেটি কন্টিনিউয়াস সেম আপনি যেই ভলিউমে রাখবেন সেই ভলিউমে এটা কন্টিনিউ রিংইং হতে থাকবে।